আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এসছে আজকে আবার গাছ নতুন আরেকটা পোজ দেবো আজকে থেকে। আজকে মোট দুইটা তিনটা পোঁচাবো। এই যে এইটাকে একেবারে গুঁড়া পেরে যতদূর সম্ভব, যতদূর পারবেন একেবারে গুঁড়া পেরে কাটার চেষ্টা করবেন, কিন্তু সমান না হওয়ার কারণে এখন আস্তে করে পোজ দেবো। এই যে পোজ দিয়েছি এক পোজ আর এই এক পোজ, দেখুন এই যে মাথা দুইটা সমান হয়ে গেছে। এরকম সমান করে পোজ এই যে শুরু